আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে ভিডিওটা হলো যে আমি একটা মাইক্রোফোন অর্ডার দিয়েছি, ব্লুটুথ মাইক্রোফোন। তো সেটা বিডি শপ থেকে নিয়ে আসছি, বিডি শপ থেকে চলে আসছে, আমাকে আজকে এসে দিয়ে গেল। আমি যখন টাইসি থেকে যখন আমি আইফোন ইউজ করবো, তখন আমি এটা ইউজ করবো, ঠিক এইভাবে ইউজ করবো। এই যে নয়েজগুলো আসছে, সেই নয়েজগুলো না আসার জন্য মূলত এই জিনিসটা কিনা। তো চলেন আমরা এটা লাগাই দেখি, মানে সাউন্ড কোয়ালিটি কেমন আসছে। ঠিক আছে, তো আমি এখন ইনডোর থেকে আউটডোরে চলে আসছি। এতক্ষণ আমি রুমের ভিতরে মানে ভিডিওগুলো করছি, তো এখন আমি বাইরে ভিডিও করছি। দেখেন আমার থেকে মোবাইল অনেক দূরে, আমি সেখান থেকে এখানে কথা বলতেছি, এখান থেকে মাইক্রোফোনের মাধ্যমে সেখানে ভয়েসগুলো যাচ্ছে। তো মানে সাউন্ড কোয়ালিটিটা আগে থেকে আমার মনে হচ্ছে ভালো হবে, যেহেতু আমরা এখন মানে কিছু ভিডিও করতেছি আউটডোরে, যে আউটডোরের সাউন্ডগুলো যাতে আপনার ভালো আসে, কোয়ালিটিটা ভালো আসে, সেই জন্য আমরা মূলত এই মাইক্রোফোনটা নিছি। তো ভিডিওটা কেমন লাগতেছে আর ভয়েসটা কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে চ্যানেলে, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে চলে যায় আর আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। আর এই জিনিসটা আমি ক্রয় করছি বিডি শপ থেকে। তো আপনারা চাইলে বিডি শপের পেজে চলে যেতে পারেন। বিডি শপের পেজে গেলেই আপনার এই ধরনের অনেক মাইক্রোফোন আছে, যেগুলো ব্লুটুথ মানে তার ছাড়াই আপনারা কথা বলতে পারবেন। তো আমার এটা প্রাইস হলো যে 1050 টাকা, ডেলিভারি সহ আমার টোটাল 1130 টাকা খরচ হয়েছে। তো কোয়ালিটিটা অনেক ভালো, যেমন দেখছিলাম ঠিক তেমনই পাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।